হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন রকমের ভিডিও। এটা হলো একটা আনবক্সিং ভিডিও। আমার সংসারটা নতুন, বলা যায় টোনাটুনির সংসার। তো নতুন সংসারে আস্তে ধীরে আমি সব কিছুই অ্যাড করে নিচ্ছি। তো চেষ্টা করতেছি যেগুলো আমার পছন্দের সেই জিনিসগুলাই অ্যাড করার, হোক না একটু সময় বেশি নিয়ে, তাও তো পছন্দের জিনিস নিচ্ছি। অনেকে হয়তো বা তাড়াহুড়ো করে অ্যাডজাস্টমেন্ট করে নেয় যে নিয়ে নিই, বাট আমার কাছে মনে হয় একটু ধৈর্য ধরে আপনার পছন্দের জিনিসটাই আপনার নেওয়া উচিত। আর কথায় আছে সবুরে মেয়া ফলে। আজকাল বাজারে অনেক ব্র্যান্ডের এই গ্রাইন্ডার মেশিন পাওয়া যায় বা ব্লেন্ডার মেশিন পাওয়া যায়। তো কোনো ব্লেন্ডার বা গ্রাইন্ডারই খারাপ না। যদি খারাপ হতো তাহলে অবশ্যই চলতো না। হ্যাঁ, ইলেকট্রিক জিনিস কখনো ভালো পড়ে বা কখনো মন্দ। তো এগুলো নিয়ে আসলে সেরকম বাড়াবাড়ি করে বলার কিছুই নেই, বা এটাকে আপনারা শো অফ ভাববেন না। আমার একটা পছন্দের জিনিস নিয়েছি। এটা হচ্ছে প্যানাসনিকের AC400 1000 ওয়াটের। তো এই ব্লেন্ডারটা আমার অলমোস্ট বাসা নেওয়ার 5 মাস পরে নেওয়া হলো। হ্যাঁ, বাজারে অনেক ব্লেন্ডার আমি দেখেছি, কিন্তু কোনো না কোনো কারণে নেওয়া হয়নি। এখন আবার এটা ভাববেন না যে আমি টাকার গরম দেখাচ্ছি বা শো অফ করতেছি। এটা খুবই সামান্য প্রাইসের, তো এটা নিয়ে শো অফ করার কিছুই নেই। তো অনেক হয়তো বা ধনী ব্যক্তিরাও এর চেয়ে কম দামি ব্লেন্ডারও ইউজ করে, আবার অনেক নিম্নবিত্ত ফ্যামিলিতেও হয়তো বা এরকম ব্লেন্ডার ইউজ করতে পারে, হতেই পারে, কারণ সবার পছন্দের ধরন তো আর এক না। যাই হোক, তো এই গ্রাইন্ডারটা আসলে আমার পছন্দ হয়েছে। যখন বাসা নিব ভেবেছিলাম নিয়ে নিব, কিন্তু যাই হোক, বাসা গুছাতে তখন আর নেওয়া হয়নি। কারণ তখন ভেবেছিলাম কাজ চালানোর জন্য ব্লেন্ডার নিব, একবারেই নেই, কয়েকটা দিন না হয় ধৈর্যই ধরি। কারণ তখন যদি আমি একটা নিয়ে নিতাম, সেই ব্লেন্ডারটা রেখে এখন আবার নতুন করে এই ব্লেন্ডারটা আর নেওয়া হতো না। এজন্যই আমি তখন আর কোনো ব্লেন্ডার নেইনি। তখন চাইলেই আমি জাইপান বা অরপ্যাড, ভিশন, বেশ ভালো কিছু ব্লেন্ডারই আমি নিতে পারতাম, রেঞ্জের মধ্যেই নিতে পারতাম। সেগুলো হয়তো বা 3, 3.5, 4 এর মধ্যেই হয়তো বা আমি নিয়ে নিতে পারতাম। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ওগুলো নিয়ে কাজ চালানোর থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার পছন্দের কোনো কিছু নেওয়া। আর যেহেতু আমার ছোট্ট সংসার, তার মধ্যে 2টা ব্লেন্ডারের আসলে কোনো দরকারই নেই যে তখন একটা নিয়ে নিলাম, এখন আর একটা নিব। আর কথায় আছে শখের তোলা 80 টাকা। তো এজন্যই আসলে আমার এটা নেয়া, কারণ এটা প্রথম আমি যখন দেখেছিলাম তখন খুব পছন্দ হয়েছিল। আর পছন্দের একটা মেইন রিজন ছিল এই জুস জারটা। এটার ভিতরে কিন্তু একটা ছাঁকনি প্যাটার্ন আছে বা স্ট্রেনার যেটাই বলেন। এটার ভিতরে ফ্রুটস দিলে একদম ফ্রেশ হয়ে ছেঁকে তারপরে জুস হয়ে বের হবে। এবং এটা কিন্তু জগ প্যাটার্ন। এই যে উপরের এই যে ঢাকনাটা, এটা কিন্তু তোলা যায়। আর এটার ভিতরে এই যে সাদা যে দেখছেন, এটা যদি দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু টাইট করেই লাগানো যায়। এরপরে যদি হচ্ছে গিয়ে আমরা এটাকে অন করি, তাহলে এইটা ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিবে এবং ওটা জুস হতে সহায়তা করবে। এটা ওয়ান কাইন্ড অফ বলতে পারেন যে একটা স্পুনের মতো কাজ করছে। তো যাই হোক, এই জুসারটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এটা এই যে এখানে দেখুন, একদম পাখির ঠোঁটের মতো একটা ঢাকনা রয়েছে, অনেকটা জাগ প্যাটার্ন। এটা শুধুমাত্র যে এটাতে এরকম জুসার রয়েছে এরকমটা না, আমি জাইপানেরও এরকম দেখেছি 4-in-1। এটার মধ্যেও একটা জুসার ছিল, এরকমই ভিতরে ছাঁকনি প্যাটার্ন ছিল, একটু ডিফারেন্ট ছিল, বাট ওইখানেও আলাদা একটা জুসার ছিল। তো ওই যে আমি বললাম শুধুমাত্র যে মানে এইটা একদম এক্সট্রিম ডিফারেন্ট বা হচ্ছে গিয়ে এক্সেপশনাল, এটার জন্য এটা নিয়েছি এরকম না, বা এটা দামি এজন্যই ভালো এরকমটাও না। অ্যাকচুয়ালি আমার এটা পছন্দ হয়েছিল তাই এটা নিয়েছিলাম। আর ওই যে বললাম
পছন্দের জিনিস একটু ধৈর্য ধরে হলেও নেওয়া উচিত, কারণ পছন্দটা বেশি ইম্পর্টেন্ট সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।